এক সময় ছিল এক শুকনো ভূমি, চারদিকে শুধু বালি আর ফাটল ধরা, পানি নেই, গাছ নেই, আশা নেই। হঠাৎ একদিন আকাশ থেকে নেমে এলো এক সবুজ টিয়া, তার পালক ঝকঝকে, চোখে ছিল মায়া। টিয়া প্রথমে গেল শুকনো নদীর কাছে, তার ঠোঁটের কলস থেকে পানি পড়তেই নদী আবার বয়ে চল, মাছেরা প্রাণ ফিরে পেল। এরপর টিয়া গেল শুকনো জমিতে, সে মাটিতে পানি ঢাল, মুহূর্তেই গজিয়ে উঠল সবুজ গাছ। মানুষ অবাক হয়ে দেখল, টিয়া শুধু বলল, প্রকৃতির যত্ন নিলে প্রকৃতিও তোমাদের যত্ন নেবে গি। এই কথা বলেই টিয়া উড়ে গেল, কিন্তু রেখে গেল সবুজ পৃথিবী। মোরাল, প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতিও তোমাকে ভালোবাসবে। চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব